এটা হলো জেফাপিক্সেন্ট, যেটা স্কোয়ারের জেফাপিক্স 45 ট্যাবলেট হিসেবে আছে। জেফাপিক্সেন্ট এটা একটা কাশির ওষুধ। এটা এমন কাশির ক্ষেত্রে দেয়া হয় যখন সাধারণত রোগীর আসলে কাশির কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, যেমন রেসপিরেটরি ইনফেকশন বা অ্যাজমা, সিওপিডি বা আদার কোনো প্যাথোলজি পাওয়া যায় না, বা রোগীর কাশি কমছে না দীর্ঘ সময় ধরে, সাপোজ 8 সপ্তাহ ধরে অন্যান্য ওষুধ দেওয়ার পরও দেখা যাচ্ছে কাশিটা আনরেসপন্সিভ, তখন এই ওষুধটা দেওয়া হয়। এটা সাধারণত আরসিসি বা ইউসিসি কাফ বলা হয়। রিফ্র্যাক্টরি ক্রনিক কাফ বা আনএক্সপ্লেইনড ক্রনিক কাফের ক্ষেত্রে জেফাপিক্স 45 মিলিগ্রামটা ইউজ করা হয়। এটা হচ্ছে দিনে 2 বার, খাবারের সাথে বা খাবার খালি পেটেও খাওয়া যায়। এটা কাজ করে হচ্ছে PRX3 রিসেপ্টরকে ব্লক করে। PRX3 রিসেপ্টরটা স্টিমুলেট হলে আমাদের কাশির উদ্রেক হয়। তো এই রিসেপ্টরটা অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করে জেফাপিক্সেন্ট ওষুধটা। এই রিসেপ্টরটা সেন্সরি আর অটোনমিক নিউরনে থাকে। তো এটা ব্লক হলে তখন হচ্ছে এটিপি মেডিয়েটেড কাফ রিফ্লেক্সটা আর হয় না। এটা সেন্সরি C5 অ্যাক্টিভেশন কমায় দেয়। সেন্সরি C5 অ্যাক্টিভেশন হলে তখন কাশির উদ্রেক হয়। তো এটার অ্যাক্টিভেশন কমে দিলে কাশিটা কমে যায়। এটা ক্রনিক কাফ রোগীদের জন্য একটা টার্গেটেড নন অপিওয়েড থেরাপি। তবে সাধারণত 18 বছরের নিচের বয়সীদের ক্ষেত্রে ইউজ করা হয় না, আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ইউজ করা হয় না। এটার একটা সাইড ইফেক্ট হচ্ছে এটা মুখের স্বাদ পরিবর্তন করতে পারে। আর এটা হচ্ছে দেয়া যাবে না। কন্ট্রাইন্ডিকেটেড হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটা দেওয়া যাবে না। কনভেনশনাল কাফ প্রিপারেশন ক্যানট ম্যানেজ আরসিসি অ্যান্ড ইউসিসি প্রপারলি। জেফাপিক্সেন্ট হচ্ছে একটা নোবেল P2X3 রিসেপ্টর অ্যান্টাগনিস্ট দ্যাট ইজ হাইলি ইফেক্টিভ টু ট্রিট বোথ আরসিসি অ্যান্ড ইউসিসি। জেফাপিক্সেন্ট স্কোয়ারের জেফাপিক্স 45 মিলিগ্রাম। আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, জাস্ট এডুকেশনাল পারপাসে নিজেদের যাতে সহজে মনে থাকে এই জন্য। আর যে কোনো ওষুধ সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।